আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা শিখব বানান সহ তাকবীরে তাহরিমা এবং সানা। আল্লাহু আকবার, হামজা লাম জবর আল, আলিফের উপরে জবর জের পেশ, এগুলো থাকলে আলিফকে হামজা বলতে হয়। হামজা লাম জবর আল, লাম খাড়া জবর ল, এক আলিফ টান, হা পেশহু, আল্লাহু আল্লাহু, হামজা কাব জবর আক আক, বা জবর বা, র পেশ রু, অকফ করার কারণে রর উপরে একটি যজম হচ্ছে। আক বার আক বার, আল্লাহু আক বার আল্লাহু আক বার আল্লাহু আকবার। সানা, সুবহানাকাল্লাহুম্মা, সিন বা পেশ সুব, বার উপরে যজম, এই জন্য কলকলা। কলকলা মানে পাল্টা আওয়াজ করে পড়া। সুব সুব, সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, সুব হা সুব হা সুব হা। নুন জবর না, কাপ লাম জবর কাল, না কাল না কাল, লাম খাড়া জবর ল, এক আলিফ টান, হামিম পেশু হুম, হরকতের পরে মিম তাজদিদ, ওয়াজিব গুন্না, মিম জবর মা, নাকাল্লাহুম্মা, অনেকে বলে নাকাল্লা, এখানে হবে নাকাল্ল, লা বলা হবে না, বলতে হবে ল, নাকাল্লাহুম্মা নাকাল্লাহুম্মা নাকাল্লাহুম্মা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়াও জবর ওয়া, বা জের বি, ওয়া বি, হামিম জবর হাম, দাল জের দি, কাব জবর কা, ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা, ওয়া তাবারাকা ইসমুকা, ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া তা বা, র জবর র, কাফ সিন জবর কাস, ওয়া তা বা র কাস, মিম পেশ মু, কাব জবর কা, ওয়া তা বা র কাস মু কা, ওয়া তা বা র কাস মু কা, ওয়া তা বা র কাস মু কা, وَتَعَالَى جَدُّكَ, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ঠোঁট গোল করে বলবেন, তা জবর তা, ওয়া তা, আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ওয়া তা আ, লাম খাড়া জবর লা, খাড়া জবর, এক আলিফ টান, ওয়া তা আলা, ওয়া তা আলা, ওয়া তা আলা। জিম দাল জবর জাদ, দাল পে শুধু, কাব জবর কা, জাদ্দু কা, জাদ্দু কা, জাদ্দু কা, ওয়া তা আলা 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 জাদ্দু কা, ওয়ালা ইলাহা গায়রুক, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ টান হবে, হামজা জের ই, লাম খাড়া জবর লা, খাড়া জবর, এক আলিফ টান, হা জবর হা, ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা, গাইনিয়া জবর গাই, র কাপে শরুক, অকফ করার কারণে কাপের উপরে একটি যজম হচ্ছে, এই জন্য র কাপের সঙ্গে যুক্ত হচ্ছে,
غيرك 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 ولا إله غيرك سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك